বন্ধুরা এখানেই মেয়েটা বসে বসে ফোন ঘাটছিল, তখন তার বয়ফ্রেন্ড সেখানে চলে আসে আর মেয়েটার চোখ বন্ধ করে তাকে সারপ্রাইজ দেয়। কিন্তু মেয়েটা তার সারপ্রাইজ পেয়ে গিফটটা তাকেই ধরিয়ে দেয় আর বসে বসে ফোন ঘাটতে শুরু করে দেয়। তখন ছেলেটার সেটা দেখে খুব খারাপ লাগে। ছেলেটা মনে মনে ভাবে যে তার গার্লফ্রেন্ডকে আরো অনেক সারপ্রাইজ দেবে, অনেক সারপ্রাইজ পেলে হয়তো তার গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবে। তাই ছেলেটা তার গার্লফ্রেন্ডকে নিয়ে একটা রেস্টুরেন্টে খেতে যায় আর নিজে হাতে তার গার্লফ্রেন্ডকে খাইয়ে দেয়। এরপরে ছেলেটা মনে মনে ভাবে যে এটাও হয়তো তাকে খাইয়ে দেবে, কিন্তু মেয়েটা তাকে খাইয়ে না দিয়ে নিজেই খেতে থাকে। ছেলেটা তখন মন খারাপ করে সেখান থেকে উঠে চলে যায়। কিছুক্ষণ পর দেখতে পায় যে তার গার্লফ্রেন্ড তাকে পাত্তা না দিয়ে রাস্তায় বসে অন্য একটা ছেলের সাথে গল্প করছে। তখন ছেলেটা ফোন বার করে তাকে ফোন করে, মেয়েটা তার ফোন কেটে দেয়।